ওয়েলকাম টু সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। আমি আবারও তোমাদের জন্য সুন্দর একটি খেলনা নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি কার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ, একটি সাইকেলের টায়ারের মধ্যে নতুন একটি কার, মিউজিক সহ একটি কার আমি ছেড়ে দিয়েছি। কি সুন্দরভাবে ঘোরাঘুরি করছে দেখো তোমরা। তোমরা কেমন আছো? তোমরা আমার ভিডিওটি দেখছো নাকি? ভিডিওটি লাইক করেছো? অবশ্যই লাইক করো। যারা লাইক করেনি তারা তাড়াতাড়ি লাইক করো। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে ফেলো। সোনামণিরা, তোমরা কেমন আছো? আচ্ছা, তোমরা কার মোবাইল থেকে আজকে খেলাটা আমার দেখছো, আমার ভিডিওটি দেখছো? কার মোবাইল থেকে? তোমার আম্মু না তোমার আব্বু না তোমার ভাইয়া? যদি আব্বুর মোবাইল হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি তুমি খেলাটা শেষ করে নাও, খেলাটা দেখবে। ধন্যবাদ সোনামণি।